আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমি আমার এই চ্যানেলে একটি অ্যাওয়ারনেস মূলক বলতে পারেন অথবা সহযোগিতামূলক একটি ভিডিও নিয়ে এসেছি। সহযোগিতাটা হচ্ছে যে আমরা এখন সবাই ভ্রমণ করতে বা ঘুরে বেড়াতে খুব পছন্দ করি। তো ঘুরে বেড়ানোর ক্ষেত্রে রেল ভ্রমণটা এটা অত্যন্ত আনন্দদায়ক একটি ভ্রমণ। তো আমরা চেষ্টা করি যে যেসব রুটে রেল চলাচল আছে সেই রুটগুলোতে আমরা রেলের মাধ্যমে চলাফেরা করতে বা ভ্রমণ করতে পছন্দ করি। তো আমাদের আসলে বাংলাদেশ রেলওয়ের যে টিকিট কাটার প্রসিডিউর, এটা নিয়ে আমরা অনেকেই আতঙ্কগ্রস্ত ছিলাম বা আছি, অনেকেই হয়তো বা জানি না। তো ইতিমধ্যে আমাদের দেশে বর্তমানে বাংলাদেশ রেলওয়ে টিকেটিং যে সার্ভিসটি এসেছে বা আছে, সেই টিকেটিং সার্ভিসে বেশ কিছু উন্নয়ন করেছে এবং তারা সফটওয়্যারগত কিছু আপডেট করেছে। বর্তমানে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে জনাব মহিউদ্দিন রনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, যিনি কিনা অনশন ধর্মঘটের মাধ্যমে বাংলাদেশ রেলওয়েতে বেশ জোরালোভাবে আলোড়ন তৈরি করেছিল এবং বাংলাদেশের ইতিহাসে হয়তোবা তিনিই প্রথম যিনি কিনা রেল টিকেটের কালোবাজারি নিয়ে ভয়েস রেইজ করেছিল। তো যেটা হয়েছে যে সরকার মোটামুটি তার এই বিষয়টাকে আমলে নিয়ে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ এবং যোগাযোগ মন্ত্রণালয়ের নির্দেশে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি যে বর্তমানে রেলওয়ের বেশ কিছু উন্নয়ন হয়েছে। তো এই উন্নয়নের ভিতরে একটা অনলাইনে টিকিট কাটার যে বিষয়টা ছিল, এটা আগের থেকে সার্ভিসটা অনেক ভালো হয়েছে। তো আমি অনেকেই হয়তোবা জানেন না যে অনলাইনে এখন মোটামুটি বেশ অনেকাংশেই কিছু টিকিট পাওয়া যায়, যেটা বিভিন্ন সেগমেন্ট ওয়াইজ, বিভিন্ন কম্পার্টমেন্ট এবং বিভিন্ন ক্যাটাগরি ভিত্তিক মোটামুটি ভালোই টিকিট পাওয়া যাচ্ছে। তো টিকিটটা আসলে কীভাবে কাটতে হয় এটা অনেকেই হয়তোবা জানেন না। টিকিটটি সরাসরি অনলাইন অথবা মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি কাটতে পারেন। রেল সেবার নির্দিষ্ট একটি অ্যাপস আছে, যেটা আপনি অ্যান্ড্রয়েড ফোন বা যে কোনো iOS হ্যান্ডসেটে আপনি ইউজ করতে পারেন। তো চলুন আমরা দেখাই কিভাবে আপনারা কিভাবে অনলাইনে সেই রেল সেবা থেকে টিকিট পারচেস করবেন। টিকিট পারচেজের জন্য আপনার কোনো একটি সার্চ ইঞ্জিন ব্যবহার করবেন। রেল সেবা লিখে সার্চ করলেই আপনি এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন, বাংলাদেশ রেলওয়ের যেটি নিজস্ব ওয়েবসাইট, বাংলাদেশ রেলওয়ে ই টিকিটিং সার্ভিস। জাস্ট এটাতে ক্লিক করলেই আপনি রেলওয়ের মূল ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন এবং এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে একটি অ্যাকাউন্ট ওপেন করতে হবে। সেই অ্যাকাউন্টটি ওপেন করার জন্য আপনার জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন পড়বে এবং এই পরিচয়পত্রটি অ্যাক্সেস করেই আপনার যাবতীয় ডাটা রেলওয়ের গেটওয়েতে সেভ হবে এবং আপনার নামে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। এবং বলে রাখি, আপনার একটা জাতীয় পরিচয়পত্রের এগেনস্টে আপনি একটাই অ্যাকাউন্ট করতে পারবেন, দ্বিতীয় কোনো অ্যাকাউন্ট করার আসলে সুযোগ নেই। সো একটা ফোন নাম্বার এবং একটা জাতীয় পরিচয়পত্র, এটা আপনার এই গেটওয়েটাকে ইউজ করার আইডি কার্ড বলতে পারেন। তো যাই হোক, ঢাকা থেকে সিলেটের আমরা একটা টিকিটের বুকিং প্রসিডিউরটা দেখাচ্ছি। অলরেডি যেহেতু আমার অ্যাকাউন্ট খোলাই আছে, সো আমরা এখান থেকে একটা ডেট সিলেক্ট করব। আমরা আপাতত এখানে 14 তারিখের আমরা একটা টিকিটের ডেট ঠিক করি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে কোন ক্লাসের টিকিট আপনি কাটবেন। তো আমি স্নিগ্ধাটা সিলেক্ট করে দিই। এবার সার্চ ট্রেন দেওয়ার পরে যেটা হবে যে আপনার ঢাকা সিলেটের 14ই মে 2023-এর কোন কোন ট্রেন অ্যাভেলেবেল আছে এটা আপনি এখানে দেখতে পাবেন এবং কোন ক্লাসে কয়টা সিট আছে সেটাও আপনি দেখতে পাবেন। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন এই বুক নাও যে অপশনগুলো লেখা আছে, তার মানে এখানে এখন পর্যন্ত সিট অবশিষ্ট আছে। আর যেখানে জিরো দেয়া থাকবে, বুক নাও অপশনটি নেই, এগুলো মানে এই ক্যাটাগরিতে কোনো সিট আপাতত নেই। তো আমরা একটা ক্যাটাগরির সিট বুকিং করে বা বুকিং কিভাবে করতে হয় সেটা দেখাবো। যেমন যেহেতু আমরা স্নিগ্ধা দিয়েছিলাম, স্নিগ্ধা নেই, সো আমরা ফার্স্ট ক্লাস সিটে দিই। সিটে দেওয়ার পরে এই বগি,
এই খ বগিতে হচ্ছে অরেঞ্জ কালারের সিটগুলো হচ্ছে অলরেডি বুকড, আর শুধু হোয়াইট কালারের যে সার্কেল করে দেয়া আছে ব্ল্যাক সার্কেলের ভিতরে, এগুলো হচ্ছে খালি। সো এখান থেকে আমি একটা সিট হচ্ছে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি হচ্ছে পরবর্তী স্টেপে যাব। তো আমি এটা দিলাম জানালার পাশে। এবার হচ্ছে এই উপরে দেখতে পাচ্ছেন আমি কোন স্টেশন থেকে উঠব সেই স্টেশনটা। সো আমি যেহেতু কমলাপুর থেকে উঠব, কমলাপুরটাই সিলেক্ট করলাম। দেন আবার কন্টিনিউ টু পারচেজ গেলে আমার হচ্ছে নেক্সট প্রসিডিউরটা দেখাবে। এখানে হচ্ছে প্যাসেঞ্জার ডিটেলস। সো আপনার নামে যেহেতু একটা অ্যাকাউন্ট ওপেন করা থাকবে, সেক্ষেত্রে প্যাসেঞ্জার ওয়ান, যেহেতু একটা সিট আমি সিলেক্ট করেছি, আপনার নামটাই শো করবে। একাধিক সিট হলে সেক্ষেত্রে বাকি প্যাসেঞ্জারদের ইনফরমেশন পূরণ করতে হবে। তো এই ইনফরমেশনটা হচ্ছে আমি এখানে দেখব, এবং আমার কত টাকা লাগবে, টোটাল পেয়েবল অ্যামাউন্ট, টার্মস কন্ডিশন, এবং আমি কোন গেটওয়ের মাধ্যমে টিকিটটি পারচেস করব, মোবাইল ব্যাংকিং অথবা ক্রেডিট বা ডেবিট কার্ডের মাধ্যমে, এই বিস্তারিত এখানে আপনি পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে এই টোটাল অ্যামাউন্টটা দেখতে পাচ্ছি, এবং আমরা টিকিট কাটতে পারি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে। দেন যে কোনো একটা গেটওয়ে সিলেক্ট করে আমরা প্রসিড টু পেমেন্টে দিলেই আমরা হচ্ছে পরবর্তী অপশনে চলে যাব। তো এটা হচ্ছে মোটামুটি ৩টা পদ্ধতিতে এখানে মোবাইল ব্যাংকিংয়ে করা যায়। আর ক্রেডিট বা ডেবিট কার্ডের মাধ্যমে যদি আপনি করতে চান, তাহলে ভিসা, মাস্টার কার্ড এবং ডিবিবিএল নেক্সাস, এই ৩টা অপশনে আপনি টিকিট পারচেস করতে পারবেন। ভিসা এবং মাস্টার কার্ডের ক্ষেত্রে হচ্ছে আপনি যেসব ব্যাংকে ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে সেগুলো থেকে কাটতে পারবেন। সো চলুন আমরা বিকাশের মাধ্যমে টিকিটটা পারচেস করা দেখাই। আ বিকাশটা সিলেক্ট করে আমরা প্রসিড টু পেমেন্টে গেলে আমরা বিকাশের গেটওয়েটা পেয়ে যাব, যেটা সহজ, সিনোসিস এবং ভিনসেন জয়েন্ট ভেঞ্চার রেলওয়ের সাথে। সো বাংলাদেশ রেলওয়ের আ অনুমোদিত যে গেটওয়েটি আছে, সেখানে আপনি বিকাশে আপনার বিকাশ নাম্বারটি ইনপুট করে কনফার্ম করলে আপনি একটি ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। সো ভেরিফিকেশন কোডটি হচ্ছে আপনাকে পরবর্তী পিন কোডের জন্য অপশনটি ওপেন করে দিবে। সো আমি হচ্ছে ফোন নাম্বারটি দিয়ে দেন কনফার্ম করে দিলে এই ভেরিফিকেশন কোডের অপশন। এখন এখানে আপনি ভেরিফিকেশন কোডটি দিয়ে কনফার্ম করলেই আপনার হচ্ছে পিন কোড চাইবে, এবং আপনার বাকি প্রসেসটুকু হবে। সো যেহেতু আমরা এখন ফাইনালি কোনো টিকিট পারচেস করতে পারছি না, তো আমি প্রিভিয়াস একটা টিকিট পারচেজিং দেখাবো। সো আমি এই অপশনটাকে এখানে ক্যান্সেল করে দিয়ে আমি হচ্ছে আমার প্রিভিয়াস একটি টিকিট পারচেজ আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সরাসরি ইমেইলে হচ্ছে আমি ঢুকবো। তো এর আগে আমরা দেখে আসি যে আ আ রেলওয়ের হোম পেজে বেশ কিছু বিজ্ঞাপন দেখবেন। বিকাশের মাধ্যমে ১ম বার টিকেটের পেমেন্ট করলে আপনি ৳৪০ পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। আবার একইভাবে নগদের মাধ্যমে ১ম বার ট্রেনের টিকেটে ৳৫০ মতো ক্যাশব্যাক পাবেন। সো এরকম বেশ কিছু অফার প্রায় সময়ই হচ্ছে বাংলাদেশ রেলওয়ের গেটওয়ে আপনাদেরকে দিয়ে থাকে। আপনারা চাইলে যখন খুশি অনলাইনে বসে বাসায় টিকেট কেটে হচ্ছে রেল ভ্রমণ করতে পারেন। আপনাকে এখন কোনোভাবেই আ আ টিকেট কাউন্টার অথবা রেল স্টেশনে গিয়ে লম্বা লাইনে দাঁড়াতে হবে না। সো ইতিমধ্যে আমরা আমাদের ইমেইলে হচ্ছে ঢুকবো। ইমেইলে ঢোকার জন্য আমি আমার ইমেইলের পেজটাকে ওপেন করছি। এই যে অলরেডি আমার মেইলটা ওপেন হয়ে আছে। এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের, এই হচ্ছে টিকেটের কপি। এটা হচ্ছে আপনার ইমেইলের মূল বডিতে একটা কপি থাকবে, এবং এটার সাথে একটা অ্যাটাচমেন্ট পিডিএফ ফাইল থাকবে। এটা ওপেন করলে ঠিক ইন্টারফেসটা এমন। আপনি এটা হচ্ছে প্রিন্ট করে সঙ্গে নিয়ে ভ্রমণ করবেন, এবং যে এনআইডি কার্ডের মাধ্যমে আপনি টিকেটটি পারচেজ করেছেন, সেই এনআইডি কার্ডটি চেষ্টা করবেন টিকেটের সাথে রাখার জন্য। সো আপনার সুন্দর ভ্রমণের জন্য একটি ভেরিফাইড টিকেট প্রয়োজন। সো এটা আপনার প্রোফাইলে ঢুকে আপনি ভেরিফাই করতে পারেন। অনলাইন টিকেটের পিএনআর এবং ফোন নাম্বার দিয়ে ইনপুট দিলেই ভেরিফাই টিকেট অপশনটিতে গেলে আপনার হচ্ছে সাথে সাথে টিকেটটি আসল কিনা এটা আপনি ভেরিফাই করতে পারবেন। এই যে অলরেডি আমি টিকেট ভেরিফিকেশনটি দেখতে পাচ্ছি। সো এটিই হচ্ছে বৈধ টিকেট, এবং এই বৈধ টিকেটের মাধ্যমে আপনি খুব সহজেই দেশের যেকোনো প্রান্তে, বিশেষ করে যেখানে রেল আছে সেখানে সহজেই ভ্রমণ করতে পারেন। আমরা আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইল অ্যাপসের মাধ্যমে কিভাবে বাংলাদেশ রেলওয়ের টিকিট কাটবেন। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।